হাই, আমি তুলিকা মজুমদার, আমার ছেলে আরিয়ান মজুমদার। আজকে এই সুন্দর ক্যাফে নেচার্স নেস্ট আমাদের পূর্ব দিগন্তের গর্ব, হাই পয়েন্ট বলতে পারেন। এখানে উপস্থিত হয়েছি আমারই লিখিত একটা ছোট গল্পের ওপর নির্ভর করে একটা ছোট শর্ট ফিল্ম হচ্ছে, ডাইরেক্টেড বাই আশিস বসাক, হ্যালো কলকাতা তত্ত্বাবধানে। তো তার একটা শুটিংয়ের ছোট অংশ এখানে আজকে হলো। সকাল থেকে ব্যস্ততার মধ্যে খুব সুন্দর কাটলো কিছুটা সময়। ও ছিল সেই সিনেমার একটা অংশ হিসাবে। খুবই ভালো লাগে এই ক্যাফেটা এবং আমাদের পাড়ার সবারই প্রিয় একটি জায়গা এটা, তো সবাই আসেন, আমারও খুব ভালো লাগে আসতে। একদম সামনে পরীক্ষা, হ্যাঁ একদম, তার মধ্যেও আজকে মা আর আশিস আঙ্কেল জোর করে নিয়ে এসছে শুটিং এর জন্য। থ্যাঙ্কস টু ইউ। আমরা চলে যাচ্ছি মধুরিতা ম্যাডামের কাছে আজকে, যার ওয়ান্ডারফুল গিফট আমরা পেলাম। থ্যাংক ইউ সো মাচ নেচার্স নেস্টকে সিলেক্ট করার জন্য। থ্যাংক ইউ আপনাকে, থ্যাংক ইউ তুলিকাকে, আরিয়ানকে, ও এত পরীক্ষার এর মধ্যেও এলো, আর তোমাকেও, আর হ্যালো কলকাতাকে অসংখ্য ধন্যবাদ। একটু এবারে নেচার্স নেস্ট সম্বন্ধে শুনি। সিনেমা সম্বন্ধে তো শুনলাম তুলিকার কাছ থেকে, পরে আবার স্টোরি শুনবো। নেচার্স নেস্ট আমি আগেও যা পড়েছি, আমার খুব একটা খামখেয়ালি ভাবনার একটা ছোট্ট মানে এতে রেজাল্ট আর কি। এটা ভাবিনি যে এই জায়গায় মানে করতে পারবো, তবে হ্যাঁ সবার সাহায্য, সবার সহযোগিতা সব মিলিয়ে আজকে এই জায়গায় এসছে। আর আমি চাই যে এখানে মানুষ আসুক, কিছুক্ষণ সময় কাটাক, চা কফি সেটা তো আছেই, বাট হ্যাঁ একটা হালকা মেজাজে সবাই সময় কাটাক। আর আপনারা তো আছেনই এরকম ছোট্ট ছোট্ট সুন্দর মুহূর্ত উপহার দেওয়ার জন্য। একটু আমি মধুরিতা ম্যাডামকে বলবো পুরো ক্যাফেটা ঘুরে দেখাতে। হ্যাঁ। একটু যদি প্লিজ কম্পোনেন্টসগুলো আমাদের বুঝিয়ে দেন। এটা হ্যাঁ, ওকে আমি আগে আলাপ করিয়ে দিই। ও হলো উর্মি, ও আমার কুক, প্লাস আমি যখন থাকিও না অনেক সময় ও পুরোটাই হ্যান্ডেল করে, কাস্টমার হ্যান্ডলিং বা ধরুন ক্যাশ সব কিছুই ও দেখে, প্লাস রান্না তো ভীষণই ভালো করে। আর এটা আমার ছোট্ট একটা কাউন্টার, এখানে আপনার নাটস, মাখনা, কফি, চকলেটস সব থাকে, কনফেকশনারি স্ট্রিংস। আর এখানে আমাদের একটা আরজিকা বুটিক, ব্যাগস আছে, কিছু কটন প্রোডাক্টস আছে, টায়ার্স আছে, হাকোবা, এগুলো সব। আর এই তো আমাদের এখানে একটা ট্রি কাউন্টার। এখানে যেটা সবচেয়ে ইউনিক ব্যাপার, যে এই ট্রিটা হলো অরিজিনাল একটা টগর গাছ। এটা আমাদের বাড়িতে প্রথম আগে থেকেই ছিল, তো আমাদের চিন্তাই ছিল এটাকে রিটেইন করে আমরা যাতে রাখতে পারি, ওকে যেন নষ্ট না করে এই কাউন্টারটা তৈরি করা। এবং এখানে বেশ কিছু বুকস আছে। হ্যাঁ বুকস আছে, সেখানে তুলিকারও বই আছে, এবং আমার এখানে আমার বাচ্চা মানে যারা আছে ওরা, এবং অনেকেই এখানে খুব ইন্টারেস্টেড এই বইগুলো পড়তে। তো আজকের পর থেকে কিন্তু আশিস বাসাকের বইও রাখতে লাগবে। আচ্ছা নিশ্চয়ই। তুলিকা ম্যাডাম, এটা কিন্তু অন ক্যামেরা আমি রিকোয়েস্ট করে দিয়েছি যে আশিস বাসাকের বইও রাখতে এখানে। হ্যাঁ নিশ্চয়ই পৌঁছে দেবেন আপনার বইগুলো, আমি ব্যাকটা দেবেন সবার আগে, যেটা একদমই থ্যাংক ইউ। আর আমি শুভঙ্কর ভাইকে থ্যাঙ্কস জানাবো, আজকে সকাল থেকে আমাদের সঙ্গে ছিল, আমাদের পুরো টেকনিক্যাল ক্রিউ হেড। শুভঙ্কর ভাই বলো। তেমনভাবে কিছু বলার নেই, আশিসদার সাথে এর আগেও কাজ করেছি। মধুরিতা ম্যাডামের পাশে যিনি আছেন মোনালিসা কিন্তু আজকে অভিনেত্রী হিসেবে আছেন এবং অভিনয় করছেন তুলিকা মজুমদারের লেখা বন্দি স্মৃতি, একটি গল্প যার উপরে শর্ট ফিল্ম বানাচ্ছি আমি, আশিস বাসাক, হ্যালো কলকাতা। মোনালিসা আজকে সেকেন্ড ডে শুট, রাইট? প্রথম দিন ছিল অনেক বাচ্চার সাথে, একদম একটা আজকে আবার আউটডোর, একদম আলাদাই নেচার্স নেস্টে, একদম আলাদাই জায়গা, খুব সুন্দর লাগছে। সকাল থেকে সময় মনটা অনেকটাই ভালো হয়ে গেল এখানে আসার পরে। আর কফি খেয়েছো, কেমন লাগলো বলো? কফি তো ভীষণ টেস্টি। এবং তারপরে আমরা আরো অনেক কিছু খাবো এখন, থ্যাঙ্কস টু নেচার্স নেস্ট। আর তোমার নেক্সট কিছু প্রজেক্ট সম্বন্ধে বলো। নেক্সট তো আমার একটা প্রজেক্ট চলছে দাদার সঙ্গে, নেক্সট আরেকটা প্রজেক্ট হচ্ছে, সেটা হচ্ছে আমাদের শিবপ্রসাদদার সঙ্গে। তো যাই হোক আমি কাজ করছি ওটাতেও, বাট হ্যাঁ একদমই জাস্ট বলতে পারেন যে এখানে আসা মানে আশিসদার হাত ধরে আমার। তো দাদা জোর করে যে না তোমাকে করতে হবে, তুমি আসো। আমি অ্যাজ পার মেকআপ আর্টিস্ট যাচ্ছিলাম যেখানে, দাদা এসে বলছে যে রাত্রিবেলা ফোন করে বলছে না তোমাকে ওখানে অ্যাক্টিং করতে হবে। যাই হোক তো মোটামুটি করলাম, আজকে সেকেন্ড ডে শুট এখানে, পুরোটা সকাল থেকে খুব ভালো একটা দিন কাটলো আমাদের। থ্যাংক ইউ মোনালিসা, থ্যাংক ইউ মধুরিতা। একটু যদি আমরা ভেতরটা প্রবেশ করতে পারি। আসুন আপনারা আসুন।
বাঁদিকে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা সাজানো গোছানো জায়গা, অফকোর্স এখানেই সবাই বসেন এসে। বসে, এটা একটা কেনের একটা সোফা, আমার যে ইন্টেরিয়ার ডেকোরেটর ও খুব সুন্দর করে এই কনসেপ্টটা করেছে। এবং আপনি যেটা বললেন একদমই তাই, যে যারা আসে, যারা বিশেষ করে এই ভ্যালেন্টাইন ডে গেল সবে, তো যারা আরো বেশি ওই জন্যই সাজানো আছে। একদম একদম, তো বেলুন সেলুন্স দিয়ে, এবং সবারই খুব এই জায়গাটা খুব কমফোর্টেবল কোজি লাগে, কোজি কর্নার অফ নেচারস নেস্ট। আর এখানে তো আমরা কিছুক্ষণ আগেই শুনলাম যেখানে একটা ছোট্ট লাইব্রেরিও আছে। হ্যাঁ, ছোট লাইব্রেরি আছে এখানে। তুলিকার তো বই ছিলই, আজকে আপনারও বই অ্যাড একদম, হলো। সো প্রাউড টু সে যে নেচার্স নেস্টেও আমার বই আছে। আর এই সেই আরেকটি কাউন্টার যেখানে আমরা কিছুক্ষণ আগেই ম্যাডামকে পেয়েছিলাম। আর এই ড্রেসেসগুলো তো নিশ্চয়ই বিভিন্ন ব্র্যান্ডসের। হ্যাঁ হ্যাঁ, ওটা আরজিকা বলে একটি ব্র্যান্ড। ওরা মেইনলি ওরা ফোকাস করে আপনার কটন প্রোডাক্টসে, তো হাকো বা ইকত, তো ওই মানে বেসিক্যালি সামার ওয়্যার। আর এখানে শ্রী রবিশঙ্করজি আর্ট অফ লিভিং, যিনি তত্ত্বাবধানে উনি ফাউন্ডার, ওনার কিছু আয়ুর্বেদিক প্রোডাক্টস যেগুলো খুব মানে ইকো ফ্রেন্ডলি অ্যান্ড ভেরি লাইট টু আওয়ার হেলথ আর কি। সো এটা কত বছর হলো? আমাদের নেচার্স খুব ন্যাসেন্ট স্টেজ এখনো, ছোট্ট। সেপ্টেম্বর 2023 4th সেপ্টেম্বর আমাদের ইনঅগারেশন হয়েছে। লাগছে নেচার্স নেস্টে যে সুন্দর লাইব্রেরি, এখানে যার হাত ধরে এসেছি, তুলিকা মজুমদারেরও বই আছে, আর আমার মতন ছোট্ট লেখকেরও বই আজ থেকে থাকবে, ব্যাক টু বেসিক্স মোটিভেশনাল বই, থ্যাঙ্কস টু মধুরিতা ম্যাম। থ্যাংক ইউ সো মাচ। আমিও খুব মানে খুশি হলাম যে এরকম নতুন নতুন আমার কাছে আসছে। আমাদের যারা এখানে আসে, যারা ক্যাফেতে, তারাও আনন্দ পাবে পড়ে। থ্যাংক ইউ। আমার খুব ভালো লাগছে দিদির সাথে কাজ করে। আর ক্যাফেটা তো খুবই সুন্দর, মানে ডেকোরেট করা। আর দিদি খুব মানুষ হিসেবে খুবই ভালো। আর কিছুই বলার নেই, খুবই ভালো লাগছে। থ্যাংক ইউ।